আর ছাদে গিয়ে দেখলাম আমাদের ছোট্ট বাগানে হয়ে আছে লেবু আর লঙ্কা, ঝটপট পেরে নিলাম। করবো আজকে লেমন চিকেন। সো ওয়েলকাম ব্যাক টু মাই a2z সিরিজ অফ চিকেন রেসিপি। আজকে হলো লেটার এল। এই রেসিপিটা আমার এক ক্লায়েন্ট কাম বন্ধু বিন্দির হাতে ফার্স্ট খাই, দারুণ লেগেছে, তাই ঠিক করেছি এটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করে চিকেনটাকে ম্যারিনেট করবো, আর ওর মধ্যে দেবো নুন আর গন্ধরাজ লেবুর জেস্ট আর গন্ধরাজ লেবুর রস। চিকেনটাকে ভালো করে মেখে এক সাইডে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টার জন্য। এরপরে নেবো কড়াইতে তেল গরম হলে দেবো লবঙ্গ, এলাচ, তেজপাতা আর কাঁচা লঙ্কা, আর সাথে দেবো 2-3টে লেবু পাতা। কালার হালকা চেঞ্জ হলেই দিয়ে দেবো একটা বড় পেঁয়াজের পেস্ট, ভালো করে ফ্রাই করে দিয়ে দেবো ওটার মধ্যে একটুখানি চিনি। এইবার অ্যাড করবো আমাদের সেই ম্যারিনেটেড চিকেন, ভালো করে মিক্স করে জলটা শুকিয়ে গেলে অ্যাড করবো 2টো কাঁচা লঙ্কা আর 2টো লেবুর পাতা, আর ঢেকে রেখে দেবো লো ফ্লেমে কুক হওয়ার জন্য। চিকেনটা সিদ্ধ হয়ে গেলে নিজের গ্রেভি রিকোয়ারমেন্ট ওয়াইজ জল অ্যাড করবো, আর একটা বয়েল আসলে গ্যাসটাকে বন্ধ করে উপর থেকে গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। বাস রেডি হয়ে গেল আমাদের লেবু চিকেন।